আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মম রেশমা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমার এই ব্লগে তুলে ধরার চেষ্টা করব সদ্য বয়ে যাওয়া সুনামগঞ্জের বন্যা পরিস্থিতি নিয়ে কিছু ভিডিও দৃশ্য। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন কিছুদিন যাবৎ সুনামগঞ্জের বন্যার পরিস্থিতি খুবই ভয়াবহ রূপ ধারণ করেছে। আর এই যে এই বন্যার পরিস্থিতি নিয়ে আমাদের কিছু ভিডিও ফুটেজ আছে, তা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সদ্য বয়ে যাওয়া সুনামগঞ্জের যে বন্যা পরিস্থিতি তা ভয়াবহ রূপ ধারণ করেছে তা বলার কোনো সন্দেহ নাই। প্রিয় ভিউয়ার্স, এই যে যেখান থেকে ভিডিও শ্যুটটা করলাম ওইটা আসলে সুনামগঞ্জের মোটামুটি উঁচু স্থান, এটা কোনো নিচু স্থান না যে যে বন্যার পানি আসলে যেখানে পানি উঠে এরকম আমরা কখনো দেখি নাই, বা আমি কখনো এরকম এই যে আমি সুনামগঞ্জে অনেক বছর যাবৎ আছি, আমি এই রোডটাতে পানি উঠতে আমি কখনো দেখি নাই। আমার জীবনে প্রথমবারের মতো এইখানে এই পানি উঠার দৃশ্যটা দেখলাম। তো প্রিয় ভিউয়ার্স, দেখেন আশেপাশে যত দোকান বা যত ব্যবসা প্রতিষ্ঠান আছে সবগুলাতেই কিন্তু পানি ঢুকছে, সবগুলাই কিন্তু পানি ঢুকে একাকার ইয়ার পানি দোকান বা ব্যবসা প্রতিষ্ঠানে। প্রিয় ভিউয়ার্স, এই যে বন্যার পরিস্থিতি নিয়ে যদি কথা বলতে যে, তাহলে যে আপনারা দেখবেন যে এই যে উঁচু স্থানটার যদি এই বন্যার এই অবস্থা হয়, তাহলে যারা সুনামগঞ্জের নিম্ন স্থান আছে বা নিচু এলাকা আছে সেগুলার কি অবস্থা হবে তা একবার চিন্তা করে দেখুন। প্রিয় ভিউয়ার্স, আমরা এই যে একটা যে দোকানটার দৃশ্য তুলে ধরার চেষ্টা করলাম, আসলে ওইটা সুনামগঞ্জের একটি সুনামধন্য ব্যবসা প্রতিষ্ঠান, কিন্তু তাদের দোকানটা সবার আগেই মানে সকাল 7টার দিকে এই ভিডিওটা শ্যুট করা, তখন তারা দোকানে খুলে তাদের কিছু জিনিস বাঁচানোর চেষ্টা করছে, যে কিছু কি মানে নিচে যেগুলা জিনিস রাখছে বা এগুলো কোনো ঠিক আছে কিনা। তো প্রিয় ভিউয়ার্স, এক কথায় বলতে পারেন যে যত ব্যবসা প্রতিষ্ঠান বা যত বাসা বাড়ি আছে তাদের যে নিচে যেই সব জিনিসপত্র রাখা, মানে যে যেমন ফ্রিজ বা টুকিটাকি আসবাবপত্র, মানে মাটি থেকে মানে নিম্ন মানে 1 থেকে 2 ফুটের মধ্যে যেসব জিনিসপত্র রাখা, এগুলা নিঃসন্দেহে সবগুলা জিনিস নষ্ট হয়েছে, তার বলার কোনো মানে নেই, ভাষা প্রকাশ করা যেমন যেসব জিনিস নষ্ট হয়েছে ইয়ার সবারই মোটামুটি। তো প্রিয় ভিউয়ার্স, দেখেন আসলে মানে সমস্ত সুনামগঞ্জ জেলায় প্রত্যেকটা অলিতে গলিতে, মেন রোডে বা মহাসড়কে সব জায়গায় কিন্তু পানি, কোনো একটা শুকনো স্থান আমরা এই পর্যন্ত কারণ দেখি নাই যে সুনামগঞ্জ সদরে বা পৌরসভার এলাকার ভিতরে কোনো একটা উঁচু স্থান আছে, শুধু সুনামগঞ্জের সুরমা ব্রিজ বাদে, কারণ এইখানে ব্রিজের ছাড়া মানে মোটামুটি সব জায়গাতেই পানি। তো প্রিয় ভিউয়ার্স, এই যে এই মানুষের ছুটাছুটি বা যে সকাল টাইমে বা এই যে ছুটা যে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া বা এক প্রান্তে থেকে আরেক প্রান্তে যাওয়া, আসলে সবাই ছুটাছুটি করতেছে যে একটু যে উঁচু স্থানে বা একটু আশ্রয় কেন্দ্রে বা কিছু খাবার আনার জন্য, যে নিজের পরিবারের জন্য কিছু করার জন্য বা কিছু এই নিত্য প্রয়োজনীয় জিনিস, যে জরুরি অবস্থানে যেসব জিনিস সঙ্গে রাখা যায় এসব নিয়ে এসব নেওয়ার জন্য আসলে লোকজন ছুটাছুটি করছেন। প্রিয় ভিউয়ার্স, সবচেয়ে এই যে এই বন্যায় আসলে সবচেয়ে আরও যেসব ক্ষতিগুলো হয়েছে সেগুলোর মধ্যে অন্যতম হয়েছে যে যাদের গ্যারেজে গাড়ি, বাইক বা অন্যান্য যে শখের জিনিসগুলো আসলে রাখা, সবগুলাই কিন্তু 2 থেকে 3 ফুট পানির নিচেই ছিল। কারণ তা দেখতে পাচ্ছেন, কারণ এই যে এগুলা 1টা 2টা গাড়ি না, কারণ অনেক গাড়ি, আমরা যতখানে যাওয়ার চেষ্টা করেছি সব গাড়ি একই, খালি শুধু গাড়ি না, যা নিচে আছে সবগুলাই মোটামুটি পানির নিচে বা পানিতে ক্ষতি হয়েছে। তা মানে কিভাবে বলবো যে আসলে এগুলা প্রকাশ করার মতো না। কারোর সাথে যে একটু কথা বলবো বা কারো একটু অনুভূতি নেওয়ার চেষ্টা করবো, আসলে ইয়াটা মুডটা কারণ নাই, কারণ সবারই মুখে খুবই মানে বুকে ব্যথা বা অনেকে কষ্ট নিয়ে এইসব কি বলবো মানে ভাষা প্রকাশ করার মতো না, কারণ শুধু দেখে অনুভবই করা যায়। আর এইসব দৃশ্য আসলে এইসব যে কি এইসব বন্যা মোকাবিলা করা কতটুকু কষ্টকর, যারা এইসব করতেছে বা যারা এই পরিস্থিতির শিকার তারাই বুঝতে পারবেন যে এটার কিভাবে এটা মোকাবিলা করা লাগে বা কিভাবে করতে হয়। প্রিয় ভিউয়ার্স, আসলে আমি
যে ভিডিওটা শ্যুট করলাম, কারণ আমাদের যখন ভিডিওটা শ্যুট করি তখন আসলে আমাদের এখানে কোনো বিদ্যুৎ সংযোগ বা ইন্টারনেট বা কোনো কিছু ছিল না, যার জন্য সময় মতো আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো প্রিয় ভিউয়ার্স, আসলে কি বলবো, সুনামগঞ্জের অবস্থা যে খুবই ভয়াবহ বা খুবই খারাপ অবস্থা তা বলার কোনো সন্দেহ থাকে না। কারণ সমস্ত সুনামগঞ্জ, কারণ আমরা অনেক জায়গায়তে গেছি, অনেক জায়গায় বা গলি বা মানে অনেক বাসা বাড়িতে বা অনেক আশ্রয় কেন্দ্রে বা অনেক ত্রাণ বিতরণ ওইখানেও আমরা ছিলাম। যথাক্রমে আমরা সব ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তবে ভিউয়ার্স দেখুন, এইটা হলো সুনামগঞ্জের পুরাতন বাস স্ট্যান্ড এলাকা। আর এইখানে যেখানে সবসময় মানে বাস মানে ছোট বড় যানবাহনের ভিড় থাকতো, আর এইখানে এখন শুধু পানি আর পানি। প্রিয় ভিউয়ার্স, আসলে বন্যার পরিস্থিতি বলতে গেলে যে সুনামগঞ্জের অবস্থা খুবই খারাপ, তা বলার কোনো সন্দেহ থাকে না। প্রিয় ভিউয়ার্স দেখুন, এইখানে প্রাইভেট কার বা বড় বাস থেকে শুরু করে সিএনজি, লেগুনা বা মোটর বাইক মানে সবগুলাই মোটামুটি ক্ষতিগ্রস্ত। আর ব্যবসা প্রতিষ্ঠান তো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, তা বলার কোনো ভাষা রাখে না। প্রিয় ভিউয়ার্স, আসলে আমাদের সুনামগঞ্জ কিছুদিন আপনারা জানেন যে কিছুদিন আগেও বন্যার কবলিত হয়েছে, যার ওই রেসটা কাটতে না কাটতে এখন দ্বিতীয়বারের মতো আবার এই ভয়াবহ বন্যার রূপ ধারণ করছে। তো প্রিয় ভিউয়ার্স, এই যে সমস্ত সুনামগঞ্জ পৌরসভার ভিতরে যতটুকু জায়গা আছে মানে সবগুলাই আমরা তো মানে হেঁটে হেঁটে যে হাঁটু থেকে কোমর সমান পানি দিয়ে হেঁটে হেঁটে এইসব ভিডিওগুলো ধারণ করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি আর কি। প্রিয় ভিউয়ার্স দেখেন, সমস্ত জায়গায়, কারণ আমরা তো এইটা মেন রোডে এখন যে ভিডিওটা তুলে ধরার চেষ্টা করছি ওটা হলো মেন যে মহাসড়ক, এইসব এলাকা থেকে কিন্তু এই ভিডিওটা শ্যুট করা। আর যদি যে আমরা যে আশ্রয় কেন্দ্র বা বিভিন্ন বাসায় আসলে এইসব জায়গায় এখনও যাওয়ার পরিবেশটা তৈরি হয় নাই, কারণ কোনো যানবাহনও পাওয়া যায় না, প্লাস কোনো নৌকা বা কোনোখানে যে যাব তার কোনো যাতায়াতের কোনো ব্যবস্থা তেমন এখনও সৃষ্টি হয় না। যেহেতু বন্যা শুরু হয়েছে, অবশ্যই মানুষের বিকল্প যাওয়ার যানবাহন হয়তো ব্যবস্থা করে তখন আমরা সব জায়গায় মানে নৌকা দিয়ে নিয়ে হয়তো ভিডিও শ্যুট করে আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো ভিউয়ার্স দেখুন, এইটা হলো সুনামগঞ্জের ডিএস রোড এলাকা, মানে পুরো সুনামগঞ্জ সদর, মানে আমরা যত জায়গায় গেছি কোনো জায়গায় মানে সব চতুর্দিকে শুধু পানি আর পানি, পানি আর পানি। তো ভিউয়ার্স দেখুন, একজন ব্যবসায়ী, ওনার পানির ডিলারশিপের ব্যবসা, হয়তো উনি এটা খুলে বসছে, কারণ এই যে বন্যার একটা যে মানুষ সাধারণ জনগণের বা যে নিত্য প্রয়োজনীয় মধ্যে অন্যতম জিনিস হইল সেটা হলো খাবার পানি। আসলে এই খাবার পানির যারা আপনারা সবাই জানেন যে বন্যা আসলে খাবার পানি নিয়ে মহা কষ্ট করতে হয়। এই পানি নিয়ে অনেকেই মানে অনেকেই অনেক কষ্ট করে পানি নিয়ে যায়, কারণ এই যে এই পানি বা ব্যাগ নিয়ে বা নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে হাঁটাহাঁটি, আসলে পানির মধ্যে যদি আপনার 1 ঘন্টা হাঁটলেও দেখা যাচ্ছে যে 1 থেকে 1.5 কিলোমিটারও এই পথ পাড়ি দেওয়া যায় না। তো প্রিয় ভিউয়ার্স, আসলে এই যে বন্যা নিয়ে আপনাদের সাথে মানে যে আমরা যে কোনো একটা কি বলবো আর, কারণ সমস্ত জায়গায় পানি, আর সব যত ব্যবসায়ী আছে বা যত ছোটো বড় যত দোকানপাট আছে সবগুলাই কিন্তু ক্ষতিগ্রস্ত। এমন কোনো ব্যবসায়ী বলতে পারবে না যে আমার কোনো ক্ষতি হয় নাই বা আমার কোনো হয় নাই। ছোট থেকে বড় প্রত্যেকটা ব্যবসায় প্রতিষ্ঠানের ক্ষতি, বা যার আছে তারও ক্ষতি, যার নাই তারও কিন্তু আসলে এই ক্ষতি এই বন্যায় ক্ষতি করে গেছে। কারণ জানেন যে এই প্রত্যেকটা এই যে পরিবার, আর আরেকটা জিনিস আসলে আপনাদের কাছে আমরা শেয়ার করতে চাই, সেটা হলো আমরা এই যেসব দোতলা বাসা বাড়ি আছে তারা মোটামুটি কিছুটা স্বস্তিতে থাকলেও যারা নিচে থাকে বা নিচতলা বা যাদের টিন সেট বাড়ি, কিন্তু তাদের পুরোপুরি ক্ষতিগ্রস্ত। কারণ হাঁটু থেকে কোমর সমান বা কোনো জায়গায় মানে সাঁতার পানিও বাসার ভিতরে, কারণ অনেক বাসা পুরোপুরি পানিতে ডুবে গেছে। কারণ আমরা এমনও সন্ধান পাইছি বা
ওইসব এলাকা তো যাওয়ার চেষ্টা করব, কারণ এখন হয়তো আমরা যেতে পারতেছি না এই যানবাহনের কারণে বা নৌকার স্বল্পতায়। তো প্রিয় ভিউয়ার্স, যখনই আমরা এই সব ভিডিও শ্যুট করতে পারি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, এই যে এখন আমি যে জায়গাটাতে ভিডিওটা শ্যুট করছি এটা হলো সুনামগঞ্জের ট্রাফিক পয়েন্ট এলাকা থেকে, কারণ এই যে এইটা কিন্তু সুনামগঞ্জের মধ্যে এই সবচেয়ে উঁচু স্থান, কিন্তু এইখানেই এই অবস্থা। তো প্রিয় ভিউয়ার্স, এইখানে যদি এই অবস্থা হইতে যেসব নিম্ন অঞ্চল বা নিম্ন এলাকা বা এইসবের কী অবস্থা তা একবার চিন্তা করে দেখেন। প্রিয় ভিউয়ার্স, তো দেখতে থাকুন আমাদের এই যে ব্লগটি। আশা করি আরও কিছু ভিডিও আমাদের এই চ্যানেলের মাধ্যমে প্রকাশ করতে পারবো বন্যার পরিস্থিতি নিয়ে। আশা করি সবাই ভিডিওটা পুরো দেখবেন বা পুরো দেখে শেয়ার করে সবার সাথে সবার দেখার সুযোগ করে দেবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্ত। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই আর আমার চ্যানেলটাও ভিজিট করে আসতে পারেন। আমার চ্যানেলের নাম আব্দুল এক্সপ্রেস, আর ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটা দেওয়া থাকবে, অবশ্যই আমার চ্যানেলটা একটু ঘুরে আসতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকেন, আর আমাদের নতুন ভিডিও অবশ্যই আসলে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যাঁ, গুড বাই।